সাহিত্যে সলিল চৌধুরী এক অনন্য সাধারণ অবদান রেখে গেছেন। বলা ভালো, বাংলা গানের ক্ষেত্রে কথা, সুর ও পরিবেশনার প্রশ্নে রবীন্দ্রোত্তর কালে তিনি এক নূতন যুগের সূচনা করেন। কি কথায়, কি সুরের আঙ্গিকে, যন্ত্র আয়োজনে প্রচলিত রীতিনীতি ভেঙে বাংলা গানকে তিনি নবদিগন্তের সন্ধান দিলেন। পুরনোকে অস্বীকার করা নয়, ঐতিহ্য মেনে তার অন্য পথে যাত্রা। একই সঙ্গে তিনি তার মৌলিক কবিতাগুলোর জন্যেও ব্যাপকভাবে নন্দিত এবং প্রশংসিত। 1925 সালের 19শে নভেম্বর দক্ষিণ 24 পরগনার রাজপুর সোনারপুর অঞ্চলের গাজীপুর গ্রামে সলিল চৌধুরী জন্মগ্রহণ করেন। আগামী 2025 সালে তার জন্ম শতবর্ষ প্রতিপালিত হবে। তবে এই মহান শিল্পীর অতুলনীয় সৃষ্টি সম্ভারকে স্মরণে রেখে আমরা তার প্রাক জন্ম শতবর্ষে আমাদের সাধ্যানুযায়ী শ্রদ্ধা জ্ঞাপনে ব্রতী হয়েছি। আমাদের এই অনুষ্ঠানে সলিল চৌধুরী রচিত ও সুরারোপিত কিছু গান এবং তার লেখা কয়েকটি কবিতা মুকুরের শিল্পীদের দ্বারা পরিবেশিত হবে। সমবেত কণ্ঠে ধন্য আমি জন্মেছি মা তোমার ধুলিতে গানটির মধ্য দিয়ে আমরা সলিল স্মরণে অনুষ্ঠানটির সূচনা করছি। গানটিতে কণ্ঠ দিয়েছেন ঝর্ণা মজুমদার, মীনাক্ষী চন্দ্র, চৈতালি গুপ্ত, শুভ্রকান্তি চৌধুরী, চঞ্চল চক্রবর্তী, পঙ্কজ হালদার এবং সম্রাট মজুমদার।
পিতা ডাক্তার জ্ঞানেন্দ্রনাথ চৌধুরীর চাকরি সূত্রে তার প্রথম জীবনের বহুদিন কেটেছে আসামের এক চা বাগানে। পারিবারিক সংগ্রহে প্রচুর প্রাচ্য ও পাশ্চাত্য সঙ্গীতের রেকর্ড এবং আসামের স্থানীয় লোকগান শৈশবেই তার সাংগীতিক চিন্তাভাবনার আকাশকে বৃহত্তর করে তুলেছিল। মাত্র 8 বছর বয়সে বাঁশি বাজিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতেন। ব্রিটিশ মালিকের নির্মম অত্যাচারে নিমজ্জিত চা বাগানের শ্রমিকদের দুর্দশায় কাতর পিতার কাছ থেকে পেয়েছিলেন স্বদেশ প্রেমের পাঠ। সলিল চৌধুরীর বিপুল গীতি ভাণ্ডারের থেকে প্রথমে দুটো মুক্ত তুলে এনে আপনাদের কাছে পরিবেশন করবেন মীনাক্ষী চন্দ্র। পরবর্তীতে সলিল রচিত একটি কবিতা আবৃত্তি করে শোনাবেন কৈলি গাঙ্গুলি। এখন গান গাইবেন মীনাক্ষী চন্দ্র।